হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওতে অনেক রকম কিছু আছে, আইটেম। ঠিক আছে, আইটেম ইয়েস, পান্তা ভাত। মানে আমার সঙ্গে তুমিও নকশা মারা শুরু করলে নাকি? এখন তো তাই দেখছি। পান্তা ভাত তো আজকে আমরা পান্তা ভাত চ্যালেঞ্জ করছি। আর পান্তা ভাতের সঙ্গে অনেক কিছু আছে, অনেক কিছু। তো একটা বন্ধু বলেছিল পান্তা ভাত চ্যালেঞ্জ করছে, আর তার সঙ্গে ভর্তা, অনেক কিছুর ভর্তা নিতে বলেছিল, কিন্তু দুঃখের বিষয় আমাদের কোনো কিছুর ভর্তা নাই। ঠিক আছে, তো নিয়েছি আলু দিয়ে পুঁই দিয়ে একটা মাখো মাখো তরকারি করেছি। আর আছে স্যালাডে তোমার চানাচুর, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, লবণ, তেল দিয়ে মেখে একটা সুন্দর করে চাট তৈরি করেছি। আর চাটটা কিসে লাগে তোমরা ভালো করেই জানো, বললাম না? খুব মজা। আর আমার বলতে হেভি লাগে, হেভি হেভি। ডিম ভাজা, আর সাথে নিয়েছি ডিম ভাজা। তোমরা দেখতে পাচ্ছ অনেকটা আটকে গেছে, তবু আমি একটু তুলে দেখাই। ঠিক আছে, আছে ডিম ভাজা, আছে তোমার পেঁয়াজ দিয়ে কি বলে বেগুন ভাজা, হেভি লাগে খেতে এটা। সাথে চাল কুমড়ো ভাজা, সাথে নিয়েছি কাঁকরোল ভাজা, সাথে নিয়েছি ভেন্ডি ভাজা। কাঁকরোল না করলা? করলা ভাজা। সাথে ভেন্ডি ভাজা নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এটা আমি আগেই সাইডে রেখে দিয়েছি, কারণ আমি খাবো না। ঠিক আছে, এত কিছু খেতে খেতে আমার তো আজকে 12টা বাজবে। আর এই পান্তা ভাতের সঙ্গে নিয়ে নিয়েছি একটু তেল, দেখো এক জায়গায় পড়ে আছে। আর নিয়ে নিয়েছি লবণ। ঠিক আছে, তো এটা আমরা চ্যালেঞ্জ করবো। আর চ্যালেঞ্জ শুরু করার আগে বলি যে যারা আমাদের ভিডিওতে নতুন আছো তারা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশের বেল আইকন ক্লিক করে রাখবে, অল নোটিফিকেশন করে রাখবে, যাতে আগামী দিনগুলো আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পাও। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো নমস্কার, থ্যাংক ইউ। আর শুরু করার আগে দুটো নাম বলে দিই। নাম বলতে বলেছে, তারা খুব রাগ করেছে, কারণ এত কমেন্ট পড়তে পড়তে না কখন কোনটা নাম পেরিয়ে যায় বুঝতে পারি না। পানিশমেন্টের সময় একদম। আচ্ছা, ভিডিওটা দেখবা, তবেই তোমাদের নামটা আসবে, দেখতে পাবে। ঠিক আছে, আর যদি তোমাদের বেশি ভালো লেগে থাকে আমাদের ভিডিও, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবে। ঠিক আছে, তোমরা কিন্তু করছো না শেয়ার। তো বেশি দেরি করবো না, শুরু করছি ভিডিওটা। 1 2 3 স্টার্ট। আজকে ওর মতো আমি মাগো। আচ্ছা, আমার মতো মাছটা কোথায় হলো? লবণ হয়নি। অনেকক্ষণ মুখ বুঝেছিলাম তো, মুখটা ব্যথা হচ্ছে।
খেতে পারছি না আমি। খেতে পারছি না। জল যা। আরে সব পড়ে গেল। ডাটার সাথে সাথ নাই। ডাটার সাথে সাথ না, দুনিয়া ডাটা আমাকে দিবি। পেটটা আমার ফেটে যাবে এখন। কারা কোন হারা? কাহারা? তো আমি জিতে গেছি, কিন্তু আমার আর পানিশমেন্ট দিতে ইচ্ছে করছে না, মনে কষ্ট দিতেছি। বুঝে পানিশমেন্ট ড্রা ড্রা। বাবা এত কষ্ট জিতেছি, কম কষ্ট করে জিতেছি। ওরে বাপরে বাপ, লাস্টে যা ঠুসেছি, ওরে সর্বনাশ বেশি হয়ে গেছে খাওয়ার সময়, তাই না? চলো দেখি ভিডিওটা দেখে তারপরে। না, কোনো ভিডিও দেখা দেখি হবে না, আমি ওর পানিশমেন্ট নিয়ে আসছি। ওকে ঠিক আছে, চলো। দেখো জিতেও মানে কষ্ট হয়ে গেছে, বুঝেছো? এই গরমের মধ্যে বুঝতেই পারছো। তাও একটা ভালো যে ঠান্ডা ভাত খেয়ে পেটটা ঠান্ডা থাকবে, তার পানিশমেন্ট নিয়ে চলে এলাম। আর পানিশমেন্টে রেখেছি হচ্ছে কি, তার আগে নামগুলো বলি। নামটা তো একটা বন্ধু নাম বলতে বলেছে, সেটা হচ্ছে কি গো, নীতিশ রয়। নীতিশ রয়, তোমার নামটা বললাম। আর একজনের নামটা আমার মানে বলতে ভুলে গেছি, সেই বুনুটা রাগ করেছে আমাদের উপরে। তো বুনু তোমার নাম বলে দিচ্ছি। এর আগের দিন নামটা বলেছিলাম, কিন্তু ওটা মানে অন্য নাম হয়ে গেছিলো। তো তোমার নামটা হচ্ছে নাফিসা খাতুন। নাফিসা খাতুন। তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর ওর নর্মালি পানিশমেন্ট, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার পানিশমেন্ট আমি একটু তাও রয়ে সয়ে দিই, তোমাদের দাদারা রয়ে সয়ে দেয় না, ঠিক আছে? কি এটা ভাব কি তোমার? লেডি লেডি ভাব তো। তো পানিশমেন্ট নিয়েছি হচ্ছে চকলেট। চকলেট, নেল পলিশ চকলেট অনেকেই খায় কামড়ি কামড়ি। তো ও এটা খাবে, আমি ওর জন্য বানিয়েছি। খাওয়ার জিনিস এই অনেকে চকলেট খায়, এটা চকলেটের বানাই। এটা চকলেট না, এটা চকলেট নয়, এটা আমি ঠোঁটে দিই। তো এটা দিয়ে ওকে সাজাবো আজকে। খাবারের পানিশমেন্ট দিচ্ছি না আজকে, সত্যি কষ্ট হয়ে গেছে। বিশেষ করে আমার তো কষ্ট হয়েছে, তাও আমি একটু ওকে ছেড়ে দিলাম, ঠিক আছে? আমার পানিশমেন্টগুলো মানে কি বলবো, তোমাদের পছন্দ হয় না, ঠিক আছে?
যে দিদি নর্মালি পানিশমেন্ট হয়ে যায়, তারপরে আবার অতিরিক্ত দিলে তখন বলে দিদি অতিরিক্ত হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা পানিশমেন্টের কথা কেউই বলো না। আর আমার অবস্থা দেখেছো, চোখ টোক ঢুকে গেছে, আর বিশেষ করে এইখানটা এত বিচ্ছিরি হয়ে গেছে কি আর বলবো, জ্বরে এগুলো হয়েছে। ঠিক আছে, চলো অত কথা না বাড়িয়ে আমি ওকে সাজিয়ে কুজিয়ে দিই একটু। এই মোজ তো আছে আমার, মোজ থাকলেও গো, ছি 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 ছি, নাকের উপর দিয়ে মোজা বেরোয় না। আচ্ছা, আদৌ কি আমি হেরেছিলাম? হ্যাঁ তুমি হেরেছো তো, শিওর? সেটা আবার বন্ধুরাই বলবে, আমি একটু পানিশমেন্ট নিয়ে মজা নিলি। আচ্ছা, যে আমি হেরে না থাকি তাহলে কি হবে? হেরেছো তো তুমি, না হেরে যায় কি? কিছু বললাম না, হ্যাঁ আমি হারিনি। করো চোখ বন্ধ করো না, খুলো। এইবার কার্টুন লাগতেছে একটু, ম্যাও করে না। এইটা হনুমানের স্টাইল দিলাম, লল। এই দেখো, হ্যালো রিয়াকশান, আমি পরে বলছি রিয়াকশান দেবো এক একটা। চলো আর দিচ্ছি না, অনেক হয়েছে। তো এটা একটা ইসে বইয়ে আছে, কিসে আছে জানি না, কিন্তু দেখতে অত ভালো লাগছে না। ভালো লাগছে না? এটা কোনো ইয়ে হলো না, জোকার হলো না কিছু হলো? হয়নি? ভাল লাগছে তো। আসলে দাড়িটা যদি না থাকতো তাহলে আরো বেশি ভালো হতো। কেটে দিতাম, দাড়িটা হয়েই বেশি মানে একটু হয়ে গেল। তো আমাদের পানিশমেন্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকন ক্লিক করে দিও। আর যাদের নাম বলা মানে শোনার ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করো। এবার থেকে যখনই কমেন্ট করবে আমি রিপ্লাই দিই, তখনই আমি কাগজে লিখে রাখবো কার নামটা কীভাবে বলতে হবে, নাহলে আমার কমেন্টগুলো এগিয়ে চলে যায়, তখন বের করতে অসুবিধা হয়ে যায়, সেইভাবে ভুল হয়ে যায়। আর অনেকেই কমেন্ট করছো কি খেতে হবে না হবে, তো তোমরা একটু অপেক্ষা করো, আস্তে আস্তে সব ভিডিও করবো, একসঙ্গে তো আর হয় না। তো সেই হিসাবে আমাদের মানে আস্তে আস্তে তোমাদের ভিডিওগুলো আসবে, ঠিক আছে? তোমরা রাগ করো না, এক একজন রাগ করছো যে আমাদের ভিডিও করছো না, তোমরা রাগ করো না, একটু সময় তো লাগবেই, তাই না? সেই সময়টুকু আমাদেরকে দাও, ঠিক আছে? আর এইভাবে আমাদের পাশে ওকে দাও, সেই সময়গুলো ওকে দাও, ঠিক আছে? এইভাবে আমাদের পাশে থাকবে, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখবে, তোমরা অনেকে আছো পুরো ভিডিওটা দেখো না, ঠিক আছে? টাটা, বাই।